বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আমিও ভালো আছি আর আমাদের পরিবারের সকলে ভালো আছে। আর আমি চাই তোমরাও সকলে খুব ভালো থেকো। তো আজকে আমি একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। তো এইটা আমি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিওটা বানাবো। তো খুব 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 ফানি ভিডিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আর আমি কী ভিডিও বানাবো সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো আমি বাংলায় বলে দিই, কাশি চ্যালেঞ্জ। তো আমি কত রকমভাবে কাশি মানে মুখে আওয়াজ করতে পারি, কাশতে পারি আর কি, সেটাই তোমাদেরকে দেখাবো। তো আশা করি তো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ আমার মনে হচ্ছে যে আমি কিভাবে কাশবো সেটাই আমার নিজের হাসি পাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থেকো, সাথে দেখো। আর পুরানো বন্ধুরা তো আমাকে সবসময় সাপোর্ট করে। তো চলো তাহলে স্টার্ট করে দিই। তার তোমরা যখন এইসব ভিডিও দেখতে ভালোবাসো, তাই জন্য আমি সবসময় চ্যালেঞ্জ ভিডিওই বানানোর চেষ্টা করি, বেশিরভাগই করি, কারণ তোমরা চ্যালেঞ্জ ভিডিও দেখতে খুব ভালোবাসো, তাই না? তো চলো। ওরকম হলো 3 রকম। এগুলো কিন্তু কষ্ট হয়, কিন্তু আমি তোমাদের আমার এক বন্ধুর রিকোয়েস্টের ভিডিওই বানাচ্ছি। তো জানি না তোমাদের কেমন মজা লাগবে, আমার তো খুব মজা লাগছে। আর কিন্তু এগুলো করতে কষ্টও হয়, জানো তো। আমার মেয়ে এখন ওই ঘরে আছে, ভাবে মনে হচ্ছে আমার মায়ের কাশি হচ্ছে, এখন বলবে জল খাওয়া জল খাওয়া। তো সে জানবে না যে আমি এটা ভিডিও বানাচ্ছি। তো এক্ষুনি জল খাওয়া বললে হয়তো চেঁচাতে শুরু করে দেবে, একটু পরে দেবে। কেমন লাগছে ভিডিওটা, কেমন লাগছে বলো? এটা একটা ভিডিও, এটাও আমার এক বন্ধু রিকোয়েস্ট ছিল, তো সেটাই আমি বানানোর চেষ্টা করছি। আমার মেয়ে এক্ষুনি আসবে, তার আর একটু পরে দেখবে যে কাজ কমছে না, ভাবে মা সত্যি সত্যিই কাশছে। কিছু বলেনি কেন কি জানি, হেডফোন দিয়েছে কানে, জানো তো, ওই জন্যই শুনতে পাচ্ছে না। কারণ আমি বললাম আমি ভিডিও বানাচ্ছি, যে সাউন্ডটা একটু কমা, কারণ ওই ঘরে ও মোবাইলটা দেখছিল। তো ওই জন্যই মনে হচ্ছে ও মানে কানে হেডফোন দিয়েছে, শুনতে পাচ্ছে না। নাহলে একটুখানি আমি যদি কাশতাম, এসে মা কী করছো জল খাও করতো। আমিও বলি আমার মেয়ের কেন সারা নেই। এগুলো একটু কষ্ট হয়, কেন বলো তো? এগুলো গলাটা সত্যিই কাশির মতো করতে হয় না, একটু কষ্ট হয় এগুলো। তো আমি চেষ্টা করব অনেক রকমভাবে করার, অনেক রকম কাশি মানে দেখতে গেলে একই ধরনের হয়ে যাচ্ছে, তাও তুমি চেষ্টা করছি নানা রকমভাবে করার জন্য, ঠিক আছে?
এটা হলো। হলো তো বাবা, তোমরা আমাকে কষ্ট দিয়ে আমার রিকোয়েস্ট ভিডিও করাচ্ছ। কষ্ট দিয়ে আমার ভিডিও বানাচ্ছ। পেটটা লাগছে সত্যিকারের লাগছে পেটটা। এই নানা রকমভাবে মুখে আওয়াজ করছি না, কত রকমভাবে করার চেষ্টা করলাম। দেখো সত্যিকারে বলছি, আমার সত্যিই শরীরটা খুব খারাপ। আমি তাও তোমাদের সামনে ভিডিও করতে আসি, যখন হাসি মুখে আসি, কারণ আমার প্রেশার খুব খুব বাড়া, যেটা মানে যার জন্য আমি ওষুধ খাচ্ছি। প্রেশার এতটাই পরিমাণে বেড়ে গেছে যেটা 120 নর্মাল, সেখানে আমার সেটা 160 হয়ে গেছে, যেটা 90 সেটা আমার 110। তো আমার প্রেশার অনেকটাই বাড়া। আমি বাইরে সেরকমভাবে বেরোতে পারছি না, কিন্তু তোমাদেরকে ভিডিও দিচ্ছি আমি, কিন্তু হাসি মুখে তোমাদের কাছে এসে বসছি। আমার শরীরটা খুবই খারাপ, এতটাই প্রেশার বাড়া যেন শুয়ে থাকলে বসে থাকলে মনে হচ্ছে আমাকে কেউ এরকমভাবে ঠেলছে, মানে আমার মাথা যেন ঘুরছে, মানে দুলছে, এরকম মনে হচ্ছে। তবুও তোমাদেরকে আমি একটা হাসি মুখে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো চলো আরেকটু করে নিই, করে ভিডিওটাকে শেষ করে দেবো। আমার মেয়ে যদি না কানে হেডফোন দিত, দৌড়ে এসে আমাকে বকা দিত। আমার শরীরটা এতটাই খারাপ, আর এরকমভাবে ভিডিও বানাচ্ছি তো আমার মেয়ে খুব বকা দিত। আর দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে। হাসলেও কষ্ট হয়, এমনিই কাশলে কষ্ট হয়, যে তোমরা সবাই জানো। এরকম ভিডিও কেউ দেখেছো? কত মজার ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য বলো। কাশির চ্যালেঞ্জ, মুখটার মধ্যেই যত কিছু চ্যালেঞ্জ আছে। লিপ চ্যালেঞ্জ, কিস চ্যালেঞ্জ, কাশি চ্যালেঞ্জ, মানে আমার যত রকম চ্যালেঞ্জ আছে এই মুখটার মধ্যে। নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ, সব সব। চোখ দিয়ে রাখো, চোখগুলো ছলছল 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 করছে। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, আর ভিডিওটা করবো না। ভিডিওটা করতে আমার অনেকটাই কষ্ট হয়েছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। তো
আবার নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ আমার ভিডিওটা দেখে হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। তো পুরানো বন্ধুরা তো আমাকে সবসময় সাপোর্ট করে, পুরানো বন্ধুরা আমাকে সবসময় মানে আমাকে ভালোবাসা দেয়। তো চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করব, আর আবার আসছি কালকে কোনো একটা নতুন চ্যালেঞ্জ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।